আসসালামু আলাইকুম পিপলস, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি ওয়েদারের মধ্যে আজকে চলে এসেছি ভিডিও নিয়ে। ওয়াও, দেখো ফ্রেন্ডস, একটি বাস্কেটের মধ্যে কতগুলো মিনি টয় আচার রয়েছে। এগুলোকে এক এক করে পরিচয় করে দিয়ে এই যে ঝোপঝাড় দেখতে পাচ্ছ এইগুলোর মধ্যে হাইড করব। ওয়াও গাইস, প্রথমেই যে টয়টি হাতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি হোয়াইট কালারের প্লাস্টিকের চেয়ার। দেখো ফ্রেন্ডস, এই চেয়ারটি দেখতে খুবই সুন্দর, একটি নিম্নমানের প্লাস্টিক দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছ হোয়াইট কালারের। এটাকে আমি এই জায়গাতে হাইড করে দেব। ওয়াও গাইস, দেখো কত সুন্দরভাবে হাইট হয়ে গেল গাইস। তারপরে যেই টয়টি আমি হাতে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি মিডিয়া কোম্পানির রেফ্রিজারেটর। ওয়াও, দেখো খুবই সুন্দর একটি ফ্রিজ, ব্লু হোয়াইট কালার কম্বিনেশন। উপরে রয়েছে ডিপ, নিচে রয়েছে নরমাল। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ খালি রয়েছে, এটা এখনো কাজে ব্যবহৃত হয়নি। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এটি একটি টয় ফ্রিজ। আমি এটাকে এই ঝোপের মধ্যে হাইড করব। ওয়াও গাইস, দেখো খুব সুন্দরভাবে হাইট হয়ে গেল গাইস। চলো সামনের দিকে এগিয়ে যাই। ওয়াও গাইস, দেখো এখন হাতে নিয়ে নিয়েছি একটি KFC সুপার শপ। ওয়াও, খুবই সুন্দর একটি সুপার শপ। দেখতেই পারছো উপরে রয়েছে KFC মালিকের ছবি। ওয়াও, দেখো আইসক্রিম রয়েছে, বার্গার রয়েছে, পিৎজা রয়েছে, স্যান্ডউইচ রয়েছে, দেখতেই পাচ্ছ ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে। দেখো ফ্রেন্ডস, পেপসি স্টিকার, KFCর মালিকের স্টিকার রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে একটি কিচেন রুম রয়েছে। ওয়াও, সব মিলিয়ে অসাধারণ। রেড হোয়াইট কালার কম্বিনেশন, প্লাস্টিকের তৈরি এই কিচেন শপটি দেখতে অসাধারণ। আমি এটাকে এই ঝোপঝাড়ের মধ্যে হাইড করে দেব ফ্রেন্ডস। ওয়াও, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, হাইড করে দিতেছি। ওয়াও, দেখো হাইড হয়ে গেল গাইস। এখন হাতে নিয়ে নিলাম একটি হেয়ার ব্রাশ, খুবই সুন্দর একটি হেয়ার ব্রাশ, হোয়াইট পিঙ্ক কালার কম্বিনেশন। এটা দিয়ে চুলগুলোকে সোজা করে পরিপাটি করে রাখা হয়। এটা বিউটি পার্লার থেকে নেয়া, দেখতেই পাচ্ছ। এটাকে আমি এইখানে হাইড করে দেব। ওয়াও ফ্রেন্ডস, দেখো খুব সুন্দরভাবে হাইড হয়ে গেল গাইস। দেখো হাতে নিয়ে নিলাম একটি আয়না, খুবই সুন্দর একটি আয়না। দেখো একটি মিরর, পিঙ্ক ব্লু কালারের, বিউটি পার্লার থেকে নেয়া এই মিররটি অসাধারণ। আমি এটাকেও এখানে হাইড করব। ওয়াও গাইস, দেখো খুব সুন্দরভাবে হাইড হয়ে গেল গাইস। এখন হাতে নিয়ে নিব একটি ফিগার। দেখো খুবই সুন্দর একটি গেমিং ফিগার, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। ভিতরে কতগুলো বল রয়েছে, এগুলো এই চাপে দেওয়ার সাথে সাথে কত সুন্দর পানির মধ্যে বলগুলো খেলাধুলা করতে পারছে। দেখতে পাচ্ছ রেড গ্রে কালার কম্বিনেশন, অসাধারণ একটি ফিগার। ওয়াও, আমি এটাকে এখানে হাইড করব। ওয়াও গাইস, দেখো খুব সুন্দরভাবে হাইড হয়ে গেল। ওয়াও গাইস, দেখো এখন হাতে নিয়ে নিলাম একটি স্পাইডারম্যান টেবিল টেনিস ব্যাট, খুবই সুন্দর রেড কালারের, প্লাস্টিকের তৈরি। দেখতেই পাচ্ছ টেবিল টেনিস খেলা হয় এভাবে এভাবে এভাবে, খুব সুন্দরভাবে খেলা যায় এটা দিয়ে। এটাকেও রেখে দেবো আমার এই হাইডিং স্পটে। ওয়াও গাইস, দেখো খুব সুন্দরভাবে হাইট হয়ে গেল গাইস। দেখো এখন পেয়ে গেছি খুবই সুন্দর একটি টয়, এটা হলো বাস্কেটবল। দেখো খুবই সুন্দর, এই যে আমি এখানে হাত দিয়ে আঙ্গুল দিয়ে পাঞ্চ করছি, এটা উপরে উঠছে। দেখো ওয়াও, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটি টয় গাইস। আমি এটাকে এই জায়গাতে হাইড করে দেব। ওয়াও, দেখো গাইস হাইড হয়ে গেল। ওয়াও গাইস, দেখো এখানে পেয়ে গেছি একটি রিয়েলিস্টিক স্পুন, খুবই সুন্দর পিঙ্ক কালারের একটি স্পুন, দেখতে অসাধারণ, এক কথায় অসাধারণ একটি স্পুন, পিঙ্ক, ফুল অফ পিঙ্ক কালার। ওয়াও, আমি এই জায়গাটাতে হাইড করে দেব গাইস। দেখো কত সুন্দরভাবে হাইড হয়ে গেল। ওয়াও গাইস, দেখো এখানে পেয়ে গেছি পিৎজা স্লাইস, 3টি পিৎজা স্লাইস রয়েছে এখানে, দেখতে অসাধারণ। দেখো 1 2 3, 3টা পিৎজা স্লাইস।
রেড, হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড গ্রিন কালার কম্বিনেশনের অনেক সুন্দর পিৎজা স্লাইসটি। আমি এই পিৎজা স্লাইসটিকে এখান থেকে ওই জায়গাতে হাইড করে দিলাম। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কত সুন্দরভাবে হাইড হয়ে গেল। ওয়াও, হাতে নিয়ে নিলাম একটি 5 ফিঙ্গার, খুব সুন্দর একটি 5 ফিঙ্গার। 5 ফিঙ্গারটি দেখতে অসাধারণ। দেখতে পাচ্ছ গোলাপি রঙের, পিঙ্ক কালারের। দেখো 1 2 3 4 5 5 ফিঙ্গার। আমি এই জায়গাতে এটা হাইড করে দেব গাইজ। দেখো কত সুন্দরভাবে হাইড হয়ে গেল। ওয়াও গাইজ দেখো এখনো অনেকগুলো টয় রয়েছে। ওয়াও দেখো হাতে নিয়ে নিলাম একটি হাত পাখা, খুবই সুন্দর একটি হাত পাখা। এই হাত পাখা নিয়ে না আমাদের বাংলাদেশে একটি গান আছে, তোমার হাত পাখার বাতাসে আমার প্রাণ জুড়িয়ে আসে। ওয়াও দেখো লেমন কালারের এই হাত পাখাটি দেখতে অসাধারণ। এটি কারেন্ট চলে গেলে ব্যবহার করা হয়। এটার মাধ্যমে ঠান্ডা বাতাস দিয়ে শীতল করে রাখতে পারো। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এটাকেও আমি এখানে হাইড করে দেব। ওয়াও দেখো খুব সুন্দরভাবে হাইড হয়ে গেল। গাইস হাতে নিয়ে নিলাম একটি গ্লাস, খুবই সুন্দর একটি গ্লাস। দেখতেই পাচ্ছ কত সুন্দর কারুকাজ করা এই গ্লাসটি। এটার মধ্যে পানি পান করা হয়। দেখতেই পাচ্ছ কোক, পেপসি, 7 আপ এগুলা এই গ্লাসটির মধ্যে পান করা হয় রেখে। দেখো গাইস পিঙ্ক কালারের। আমি এটাকেও এখানে হাইড করে দেব। এটা একটু ওয়াও দেখো খুব সুন্দরভাবে হাইড হয়ে গেল। গাইস দেখো হাতে নিয়ে নিলাম একটি কোন আইসক্রিম, খুবই সুন্দর একটি কোন আইসক্রিম। দেখো টয় কোন আইসক্রিমটি দেখতে অসাধারণ। আমি এটাকেও এখানে হাইড করে দিব, সুন্দরভাবে হাইড করে দিব। গাইস দেখো হাইড হয়ে গেল। গাইস হাতে নিয়ে নিলাম একটি বাঁশি, খুবই সুন্দর একটি হুইসেল। দেখো পার্পেল, হোয়াইট, অরেঞ্জ, ইয়েলো কালার কম্বিনেশন, 4টি কালার রয়েছে। এটা খুবই সুন্দর একটি সাউন্ড হয়, শোনো তোমরা। ওয়াও গাইস দেখতেই পাচ্ছ কত সুন্দর সাউন্ড হলো। আমি এখন এই জায়গাটিতে হাইড করে দিব। দেখছো হাইড হয়ে গেল। ওয়াও গাইস এখন নিয়ে নিলাম একটি কোকা কোলার বোতল, খুবই সুন্দর একটি কোকা কোলা বোতল, অরেঞ্জ অ্যান্ড রেড কালারের। বোতলটি দেখতে অসাধারণ, 1.5 লিটার পরিমাণ লেখাইছে। আমি এটাকে এইখানে হাইড করে দিলাম। ফ্রেন্ডস দেখো কত সুন্দরভাবে হাইড হয়ে গেল। ওয়াও গাইস দেখো এখানে পেয়ে গেছি একটি হটপট, খুবই সুন্দর একটি হটপট। দেখতেই পাচ্ছ হটপটটি এখন সম্পূর্ণ খালি রয়েছে। এটার মধ্যে খাবার, সুস্বাদু খাবার রেখে ঢেকে রাখা হয়, তাতে খাবারটি গরম থাকে, তরতাজা থাকে, খুব সুস্বাদু থাকে খাবারটি। আমি এই হটপটটি আমি এইখানে এই জায়গাটিতে হাইড করে দিলাম। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কত সুন্দরভাবে হাইড হয়ে গেল। ওয়াও গাইস দেখো এখানে পেয়ে গেছি একটি কনস্ট্রাকশন ছোট ভিকেলস। দেখতেই পাচ্ছ একটি ভ্যাকু। ওহো খুবই সুন্দর একটি ভ্যাকু, অসাধারণ। 4টি চাকা বিশিষ্ট। নিচের পার্টটি রয়েছে কালো কালারের, উপরটি রয়েছে অরেঞ্জ কালারের। দেখো অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি কনস্ট্রাকশন ভ্যাকু। ও দেখো গাইস আমি এই যে এই ভ্যাকুটাকে এই জায়গাটাতে হাইড করে দেব। দেখো ফ্রেন্ডস কত সুন্দরভাবে হাইড হয়ে গেল। ওয়াও দেখো গাইস এখানে হাতে নিয়ে নিচ্ছি একটি ঝুনঝুনি, খুবই সুন্দর একটি ঝুনঝুনি, টয় ঝুনঝুনি। দেখতেই পাচ্ছ অরেঞ্জ গ্রিন, ওয়াও অরেঞ্জ অ্যান্ড গ্রিন কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটি ঝুনঝুনি। আমি এটাকেও এখানে হাইড করে দিব। হাইড হয়ে গেল। ওয়াও গাইস নিয়েছি একটি স্ট্রবেরি। ওয়াও গাইস এই স্ট্রবেরিটি দেখতে অসাধারণ, রেড গ্রিন কালারের। এটাকে এখানে হাইড করে দিলাম। গাইস দেখো এখানে দেখতেই পাচ্ছ হুরে টয় ল্যান্ড ক্যান্ডি, খুবই মজাদার, বাচ্চারা খুবই পছন্দ করে। দেখতেই পাচ্ছ ফিটারের আদলে গড়া এই টয় ক্যান্ডিগুলো অনেক মজাদার। এটাকেও আমি এখানে হাইড করে দিব। গাইস দেখো কত সুন্দরভাবে হাইড হয়ে গেল। ওয়াও দেখো একটি বেলচা, খুবই স্মল সাইজের একটি টয় বেলচা পেয়ে গেছি পিঙ্ক কালারের। এটাকেও আমি হাইড করে দেবো এখানে। গাইস দেখো হাইড হয়ে গেল। ওয়াও লাস্ট যেই টয়টি পেয়েছি দেখতেই পাচ্ছ বিউটি পার্লার থেকে নেওয়া, খুবই সুন্দর একটি মেকআপ বক্স, অসাধারণ পার্পল কালারের। এটাকে আমি এখানে হাইড করে দিব। ওয়াও গাইস দেখো এখন সম্পূর্ণ বক্সটি খালি হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।